আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একদল মাসুদদের কথা জানাবো, যারা 7 সাগর 13 নদী পাড়ে দিয়ে হলে চলে যায় খাবার খেতে। কোনো দাওয়াতই মিস করে না তারা। আমাদের একটা দাওয়াত ছিল হাটাজারিতে, একটা ওলিমার দাওয়াত বন্ধুর ভাইয়ের বিয়ে উপলক্ষে। কিন্তু কাল সকাল থেকে যে বৃষ্টি পড়তেছে, আমাদের রিয়াজ ভাইয়ের ইউরোপখ্যাত চট্টগ্রাম শহর তো পুরোই পাড়ের নিচে ডুবে গেছে। বাসার সামনে কোমর পরিমাণ পানি, কিন্তু দাওয়াতে তো যেতেই হবে। প্রথমত বন্ধুর ভাইয়ের বিয়ে, না গেলে অবস্থা খুব খারাপ করবে। তার উপর উপহারও কেনা হয়ে গেছে। তাই সিদ্ধান্ত হলো সাঁতার কেটে হলেও খেতে যেতেই হবে। তাই রওনা দিয়েছে আল্লাহর নাম নিয়ে। বৃষ্টির পর পরিচ্ছন্ন শহরে এই দৃশ্য কেন আমার খুব বেশি ভালো লাগে। শুরুতেই দুঃসংবাদ, গাড়ি যেটা ঠিক করা হয়েছিল সেটা পানিতে আটকে গেছে। পরে আরেকটা ঠিক করি, কিন্তু না, সেটাও বহদ্দারার এসে পানিতে আটকে গেছে। কপাল আমাদের। সবাই বৃষ্টিতে ভিজতেছে আর আমাকে গালে দিচ্ছে। শেষ পর্যন্ত গাড়ি আরেকটা আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে। সবাই গাড়িতে উঠতে গিয়ে সামনে সিট নিয়ে মারামারি। এক মাসও উঠে বসেই গেছে। আমিও এত ছাড় দেওয়ার বান্দা না। শেষ পর্যন্ত মারামারিতে আমিই জিতলাম। বিসমিল্লাহ বলে রওনা দিলাম আমরা হাটহাজারির উদ্দেশ্যে। বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই। পথেই আবার বৃষ্টি শুরু হলো। কিছু দূর যাওয়ার পর পড়লাম এক প্রবাহমান নদীতে গিয়ে, থুকু প্রবাহমান রাস্তায় গিয়ে। তোর ছাতা হব। পানির পরিমাণ দেখে মনে হচ্ছিল আমাদের গাড়ি পানির উপর চলমান কোনো নৌকা। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপটে যাব। রাস্তায় এত পানি দেখে শহরের এই চাচাতো ভাইয়ের নাকি সাগরের ফিল আসতেছে। আর এই ভাইয়া আপুদের কি অবস্থা দেখেন। তারপরও শত বাধা পেরিয়ে আমাদের খেতে যেতেই হবে। কারণ আমাদের এক শিক্ষক বলতেন, ওয়ালিমার আকিকার দাওয়াত কেউ দেয় কিনা দেখবা, শুধু দিলেই খেতে দো। আর তাই আমরাও পিছিয়ে নেই। আমি ঠিকই তোরই হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। দমকা বাতাস এলে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত ক্লাবে। ক্ষুদায় পেটে টিকটিকি দৌড়াইতেছে। এই সেই ক্রিমিনাল যার দাওয়াতে 7 সাগর 13 নদী পাড়ি দিয়ে আমাদের এখানে আসতে হয়েছে। মনে করেছিলাম এসে খাওয়া দাওয়া শুরু করে দিব, কিন্তু না, আরেকজন বন্ধুর জন্য অপেক্ষা করতে হবে। আহা, বেচারা ক্ষুদায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। শেষ পর্যন্ত এসে গেছে সে বান্দা। এখন সেই কাঙ্ক্ষিত সময়, যার জন্য এত পরিশ্রম, এত অপেক্ষা। খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আমি তো খুবই সামাজিক মানুষ, আগে সবাইকে নিয়ে দিয়ে তারপর খাই, কারণ এতে খাবার ভাগে বেশি পাওয়া যায়। 3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা। এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, অসহায় নর নারী শিশু, কতদিন এরা খায়নি। দেখেছেন কি মাসুদ আমাকে আরেকটু না দিয়ে সব টেনে নিয়ে ফেলেছে। তবে একটা কথা বলতেই হয়, খাবার মাশাআল্লাহ অত্যন্ত ভালো হয়েছে। খাবার শেষে বইকে টিট দেওয়ার ভয়ে সময় পালাইতেছে। যাক, অবশেষে শান্তি। পেট শান্তি তো দুনিয়ার শান্তি। এখন নাকি আবার ছবি তুলতে হবে। সব মাসুদরা লাইন ধরে গেছে ছবি তোলার জন্য। আমি কিন্তু এসব ছবি তুলি না। কেউ আবার আমাকে ছবিতে দেখলে কমেন্ট করে জানাইন না। কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট। আপনি পাস, স্মাইলিং, আপনি পাস। যার খবর শেষে যাওয়ার পালা। ক্রিমিনালটা বিদায় দিচ্ছে সবাইকে। আমরা এবার চললাম চট্টগ্রাম শহরের পথে। দেখেছেন এই মাসুদটা কি করে? নতুন কাপড় খুলে পুরাতনগুলো পরতেছে, কারণ গাড়ি থেকে নেমে বৃষ্টিতে ভিজে গেলে নতুন কাপড় নষ্ট হয়ে যাবে। এসব বুদ্ধি শুধু মাসুদদের কাছ থেকে আশা করা যায়। অবশেষে প্রিয় শহরে চলে আসলাম।